Hello everyone, I'm Aanfi Sinha. Welcome to my official page. Hey guys, কেমন আছেন? So তুই আমার এই জায়গায় কি করবি? আমি কি করব কি? চ্যানেল আমার না। আমি তো আমারটার মধ্যে আপলোড দিব। তুই তো আপলোড দিবি, আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড দিব। সবাই কেমন আছেন? তো আফটার এ লং টাইম আমরা একটা ব্লগ ক্রিয়েট করতেছি আর আনফির পেজের জন্য সেটা ফার্স্ট ভিডিও। তো আমরা অনেকদিন পর ফ্রেন্ডশিপ ডে একটা প্রোগ্রাম ইয়ামাহাতে অ্যারেঞ্জ করেছে, তো এই জন্য আমরা আসছি আজকে। তো আশা করি অনেক মজা হবে, এনজয় করবো। তো চলুন দেখি ভিতরে যাই, আস্তে আস্তে সবার সাথে দেখা হবে। তো এখন আমরা আছি এসিআই সেন্টারে, আর আজকে আমি অনেক খুশি, কারণ অনেক দিন পর ফ্রেন্ডশিপ ডের উসিলায় এখন আমরা সবার সাথে দেখা করব। আমার সব প্রিয় মানুষরা এখানে আছে, তো এক একে সবার সাথে চলুন হাত মিলাই এবং সবার সাথে ইন্ট্রোডিউস হই। আশা করি সবাই ভালো লাগবে আজকের ব্লগটা, সবাই সাথে থাকবেন এবং দেখতে থাকুন ইয়ামাহাতে আজকে আমরা ফ্রেন্ডশিপ ডে উপলক্ষে কি করি। তো দেখতে দেখতে চলে আসছি রোহান ভাইয়ের কাছে, আমাদের সবার প্রিয় রনেশ। এখানে আমার আরেকটা কাছের বড় ভাই আছে, এবং তারপর দেখতে দেখতে চলে আসছি সাব্বির ভাইয়ের কাছে, এবং সাব্বির ভাইয়ের পর ওইখানে ওই যে তাকিয়ে আছে দেখেন, তার পাশে আমাদের জয় ভাই এবং জয় ভাইয়ের পর এখানে আছে আমাদের সবার প্রিয় বাবু ভাই। তো এক একে সবার সাথে আজকে হ্যান্ডশেক করবো ফ্রেন্ডশিপ ডে উপলক্ষে, এবং সবাই अपना मुझको अब कौन कहेगा, तू ही वजह तेरे बिना बेवजह बेकार हूँ मैं, तेरा यार हूँ मैं, तेरा यार हूँ मैं। আর এখানে আমাদের ইয়ামাহা লেডি বাইকার্সরা ছবি তোলা নিয়ে ব্যস্ত। ওই যে আমাদের মিনাল আপু, আজকে আমরা অবশ্য লিনা আপুকে মিস করতেছি, আপু আসেনি, বাট আপুকে ছাড়া তেমন একটা ভালো লাগেনি আজকে, কারণ আপু থাকলে আমাদের একটা অন্যরকম ভালো লাগা কাজ করে, আপু অনেক আমাদেরকে আদর করে। বাট এখন কি করার, তো সবাই আজকে এনজয় করতেছে প্রোগ্রামটা, লেডি বাইকার্সের ছবি তুলতেছে, আর সবুজ তো অনেক এক্সাইটেড, দেখতেই পাচ্ছেন। আর চলুন দেখি। আর উনি হচ্ছেন আমাদের সবার শ্রদ্ধেয় ইয়ামাহা এক্সিকিউটিভ ডাইরেক্টর সুব্রত রঞ্জন দাস স্যার, যার সাপোর্টে আজকে আমরা বাইকার্সরা একত্রিত হতে পেরেছি, একসাথে এত সুন্দর একটা প্রোগ্রামে আসতে পেরেছি, এবং স্যারকে অবশ্যই অনেক ধন্যবাদ জানাই ওনার মূল্যবান স্পিচের জন্য। আমাদের গাড়ির সামনে মনে করেন যে এটাকেও মনে করেন আমাদের কন্ট্রোল করতে হবে। আমি দেখলাম যে আমাদের ওয়াইএসটি এবং আমাদের ডিজিটাল টিম, আমাদের অফলাইন টিম একটা এর মধ্যে এখন ফ্রেন্ডশিপ ডে উপলক্ষে কেক কাটার সেশন চলতেছে, সবাই একসাথে কেক কাটতেছি, অনেক মজা করতেছি, আর আমি সবার সামনে, আর সবাই তো ছবি তোলা নিয়ে ব্যস্ত, কেক কাটাকাটি নিয়ে ব্যস্ত। এখানে আমাদের বস আছেন, তো সবার সাথে দেখা, কেক কাটাকাটি সব কিছু তো কমপ্লিট, তো এখন তো একটু এনজয় করার দরকার। এখন কি করবো আমরা, চলুন একটু ডান্স দেখে আসি, এখন একটু নাচ গানের পালা, সো একটু এনজয় করে আসি। এখন চলুন দেখে আসি কি ডান্স হয়। এখানে আমাদের আপুমনি সেই ডান্স করতেছে, সবাই আমরা এনজয় করতেছি। আর এখন চলতেছে বড় লোকের বেটির যে গানটা, বাদশার, এই গানটা সবাই এনজয় করতেছি। আর এদিকে আমার ভাই সবুজ, সে তো মহা এক্সাইটেড ভিডিও করে। সবুজ
कहेगा तू चुप है तो ये डर लगता है अपना मुझको अब कौन कहेगा तू ही वजह तेरे बिना बेवजह बेकार हूँ मैं तेरा यार हूँ मैं तेरा यार हूँ मैं आजा लड़े फिर खिलौनों के लिए तू ही दे हाल रहे आजा करे फिर वही शरारतें तू भागे हमारे मीठी सी वो गाली तेरी सुनने को तैयार हूँ मैं तेरा यार हूँ मैं আর পারতেছি না, কালকে আবার এক্সাম। আজকের জন্য এতটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে উৎসাহিত করে যাবেন। আর সবুজের অবস্থা, সবুজ এখন হাত মুখ ধুচ্ছে, ঘেমে একদম শেষ, গলা টলা ভেঙে গেছে। বাসায় যাবো, রেস্ট নিবো। আল্লাহ হাফেজ সবাইকে।